আমাদের বনফায়ার সেট আপ করে ফেলেছি। ওকে, আগুন ধরে, চাঁদের আলো সমুদ্রের পানিতে পড়ছে, খুব সুন্দর একটা রিফ্লেকশন। আচ্ছা, সো আমাদের খাবারের মেনুতে রয়েছে তেহারি। মাই গড, তুমি আর তো কারোর নও, শুধু আমার। যত দূরে সরে যাও রবে আমার। দোনো জাহাঁ মেরি বাত ও মেয়া ভুল যা, মেরি বাত ও মেয়া। চাঁদের আলো আজ যদি ভালো লাগে, কানে হয়ে যায় ঝাপসা। আমারে করি যদি চলে যায়, ফিরে আর আসবে না। সুন্দরী পুরি তুমি মন করিলাই চুরি। What's up everyone, welcome to another vlog. আজকের ব্লগটা খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ আজকে আমরা বনফায়ার পিকনিক করতে যাচ্ছি, এবং তাও কুইন্সল্যান্ড বিচে। সো রাতের বেলা সমুদ্রের পাড়ে বনফায়ার পিকনিক করাটা আসলেই অন্য ধরনের একটা এক্সপিরিয়েন্স হবে, কারণ সমুদ্রের গর্জন শুনতে শুনতে পিকনিক করা এটা অনেক আনন্দের হবে। অ্যান্ড সো আই এম ভেরি এক্সাইটেড। এবং তাছাড়া থাকছে অনেক খাবার দাবার হবে এবং গান হবে, এবং অনেকক্ষণ ধরে সেখানে আমরা থাকবো। সো অন্য ধরনের একটা এক্সপিরিয়েন্স, এবং এই এক্সপিরিয়েন্সটা আপনাদের সাথে আমি আজকে ব্লগের মাধ্যমে শেয়ার করতে চাই। আশা করি আপনাদের ভালো লাগবে। সো লেটস স্টার্ট আওয়ার ব্লগ। এটাই তো ব্লগ হবে। সরি, সো গাইজ, আমরা পৌঁছে গেলাম কুইন্সল্যান্ড বিচে। এখন আমরা আমাদের বনফায়ারটা সেট আপ করবো, তারপর খাওয়া দাওয়া হবে, গান হবে। অ্যান্ড আজকে আকাশে ফুল মুন না, এটা কি হাফ মুন বলা যায়, তাই না? কোয়ার্টার মুন, হ্যাঁ, কোয়ার্টার মুন। তো খুব সুন্দর। সো এখন সেট আপ করে ফেলি। সো আমরা আমাদের বনফায়ার সেট আপ করে ফেলেছি। পাথর দিয়ে আমরা এটা তৈরি করে নিলাম বনফায়ার ক্রিয়েট করার জন্য। এখন আগুনটা ধরাতে পারলেই হয়। ইগনাইটারটা এখানে রাখেন, আরেকটা দেন উপরে। হ্যাঁ, আরেকটা দিলে আমি করবো। করতে পারেন। ওকে, আগুন ধরে, আগুন ধরালাম। কয়েকটা কাঠ দিয়ে দিই, তাহলে আরো ইজি হবে। নাইস। সো গাইজ, আমরা বনফায়ার সেট আপ করে ফেলেছি। এখন খাওয়ার পর্ব শুরু। তারপরে একটু বসে সমুদ্রের গর্জন শুনবো অনেকক্ষণ। এবং আজকের দিনটা আসলেই অসাধারণ, কারণ আকাশে চাঁদ, এবং চাঁদের যেই আলোটা সেটা সমুদ্রের পানিতে পড়ছে। মানে আমার মনে হয় না ক্যামেরাতে সেটা ফুটে উঠেছে, বাট দেখতে অসাধারণ লাগছে। সো বনফায়ার আমাদের তৈরি হয়ে গেছে। এখন আমরা ডিনার করব, আমরা ভাত খাবো। এখন আমরা ভাত খাবো। তো শশী ভাই, আজকে মেনু কি? আজকে মেনু হচ্ছে তেহারি তেহারি আর ডিম ভুনা। তেহারি আর ডিম ভাজি, না, ডিম ভুনা। ডিম ভুনা, হ্যাঁ। ফ্যান্টাস্টিক। তেহারি আর ডিম ভুনা, চটপট সেট করে ফেলেন ভাই। খুবই খিদা লাগছে আজকে, মানে উড়াধুরা খেতে হবে, বুঝছেন? ধৈর্য। আচ্ছা, ঠিক আছে। সামনে দেখতে পাচ্ছি চাঁদের আলো সমুদ্রের পানিতে পড়ছে, খুব সুন্দর একটা রিফ্লেকশন চাঁদের আলোর। মার্ভেলাস, বিউটিফুল। কয় মইন? হ্যাঁ, বসুন 1 মিনিট। এই যে মইন বাহিয়ার খাবার। আচ্ছা, সো আমাদের খাবারের মেনুতে রয়েছে তেহারি। মাই গড, ওয়াও। আর ওই যে ওই কোনায় যেটা দেখছেন ওটা হচ্ছে ডিম্বো। আচ্ছা, এটা হচ্ছে ডিম ভুনা। ডিম্বো। আচ্ছা, ফ্যান্টাস্টিক। থ্যাংক ইউ শশী ভাই আমাদের জন্য খাবারের আয়োজন করার জন্য। সো এখন খাওয়া হবে, ব্যাটিং চলবে। মানে বনফায়ারটা দিলে আর ঠান্ডা লাগে না। ওই যে ওখানে লেবু আছে, কিন্তু লেবু নিচে নেই। টমেটো আছে, পেঁয়াজ আছে। ভাই অসাধারণ, থ্যাংক ইউ। যদিও খুব তাড়াহুড়া করে বানানো। খুব মজা হচ্ছে। তাড়াহুড়া তো আরো মজা।
সো এই হলো আমাদের তেহারি। শশী ভাই খুব সুন্দর করে প্রেজেন্টেশন করেছেন। অ্যান্ড রয়েছে ডিম তরকারি, স্যালাড, আর আমাদের বনফায়ার। আর ঠিক পেছনে রয়েছে আকাশের চাঁদ। বিউটিফুল। শশী ভাই দারুণ। এক কথায় আপনি একজন কি বলবো মাস্টার শেফ এখন। ভাই মাস্টার শেফ কিনা আমি তো তা তো আমি বলতে পারি মানে না। তেহারিটা খেয়ে মনে হচ্ছে মানে যে মিলাদ মাহফিলে দেয় না তবরক, একদম ওরকম টেস্ট, অথেন্টিক, পারফেক্ট। হাজি শশী বাবুর্চি। ভাই হ্যাঁ, আপনার নামটা আমরা চেঞ্জ করে দিতে পারি। হাজি শশী তুমি অনেস্ট, আমি এই তেহারি অনেক তাড়াহুড়া করে রান্না করি। ক্যানাডার হাজির বিরিয়ানি, আরে হাজির তেহারি। দূর ভাই, হজি করলাম না হাজি। চাঁদটা হয়তো দেখা যাচ্ছে না ঠিকভাবে, মনে হচ্ছে একটা ছোট্ট একটা বাল্বের মতো কিছু জ্বলে উঠেছে, কিন্তু বেসিক্যালি সেটা হচ্ছে চাঁদ, এবং চাঁদের আলোটা সমুদ্রের পানিতে পড়েছে। অ্যান্ড সমুদ্রের ঢেউ আমার মোবাইলের ফ্ল্যাশ লাইট দিয়েও দেখাতে পারছি না। এখন পূর্ণ জোয়ার। তো আমি যেখানে দাঁড়িয়ে আছি, ইউজুয়ালি ভাটার সময় আরও অনেক দূর পর্যন্ত পানি চলে যায়, বাট এখন পূর্ণ জোয়ার, তো অনেক সামনে পানি চলে এসেছে, ঢেউগুলো বিশাল বড় বড়। তুমি আর তো কারোর নও, শুধু আমার। যত দূরে সরে যাও রবে আমার, স্তব্ধ সময়টাকে ধরে রেখে স্মৃতির পাতায় শুধু তুমি আমার। কেন আজ এত একা আমি, আলো হয়ে দূরে তুমি। আলো আলো আমি কখনো খুঁজে পাবো না, চাঁদের আলো তুমি কখনো আমার হবে না। আলো আলো আমি কখনো খুঁজে পাবো না, চাঁদের আলো তুমি কখনো আমার হবে না, হবে না, হবে না, হবে না। पहली नजर में कैसे जादू कर दिया, तेरा मन बैठा है मेरा
ঝাপসা আমারে করি যদি চলে যায় ফিরে আর আসবে না যত ভালোবাসি তারে রয়ে রয়ে যাবে তা তো আমি জেনেছি সুন্দরী পুরী তুমি মন করিলাই সুরি কোন দেশ থাকি আইলাইনি সুন্দরী পুরী তুমি মন করিলাই সুরি কোন দেশ থাকি আইলাইনি চোখ ফিরাইয়া নিও না ওরে যাইও না রে যাইও না মায়া করি হাত ধরি নিবাইনি টানি মায়া করি হাত ধরি নিবাইনি টানি আস্তে আস্তে ওকে এটা মানে এই, একবারে এই, মইন। গায়কের লাস্ট গান মানে এটা পুরো এটা আমার ব্যাকআপ দিতে হবে আমি একা এটা কিন্তু তুলতে পারবো আপনাকে না। মইন দেয় না মইন ভাই আপনার লাস্ট গান এটা আপনাকে পুরো ফিলে গাইতে হবে লাস্ট সং লাস্ট সং ওকে দরিয়া আমায় দে দে ছাইয়া নীল দরিয়া আমায় দে দে ছাইয়া কি হইয়া মনুয়া পাখি হাইরে রইয়া সো গাইজ আমাদের পিকনিক শেষ আমাদের যা লাকড়ি নিয়ে এসেছিলাম সবগুলো শেষ সমুদ্রর গর্জন শুনতে শুনতে সমুদ্র পাড় দিয়ে হেঁটে যাওয়ার ফিলিংসটাই অন্যরকম খুবই পিসফুল খুবই রিল্যাক্সিং কি মূত্র বিসর্জন করে বন্ধ করা হবে সো আমরা আগুনটা নিভিয়ে ফেলি আগুনটা নিভে ফেলো বালি বালি দাও বালি দাও আরে হাত দিয়ে দাও আরে ভাই হাত নষ্ট করবো না পা থাকতে আমরা বালি দিয়ে আগুনটাকে নেভানোর চেষ্টা করছি পাথর দিয়ে ভালোই কাজে দিয়েছে না ইটস নাইস ভেরি নাইস সো আগুন প্রায় নেভানো হয়ে গেছে সো থ্যাংক ইউ শশী ভাই আপনার জন্য পিকনিকটা অনেক মজার হয়েছে অ্যান্ড খাওয়াটা আসলে সত্যি দারুণ ছিল থ্যাংক ইউ ভাই সো মাচ খুবই তাড়াহুড়া করে রান্না করা খুবই তাড়াহুড়া করে তাহলে সবসময় রান্না করা উচিত খুব মজা হয়েছে থ্যাংক ইউ ভেরি মাচ থ্যাংক ইউ সো রওনা দেওয়া যাক